এটা হচ্ছে টয়টা CHR হাইব্রিড। এই গাড়িটা আমাদের কাছে কিছু কনসার্ন নিয়ে এসেছিলো। সেটা হলো ওনার ABS কনসার্ন ছিল, এবং ওনার গাড়িটা যখন উনি ভিতরে বসে এসিটা অন করে তখন ওনার গাড়ি থেকে একটা ঝনঝন ঝনঝন শব্দ আসে। মানে শব্দটা এমন, মানে যখন গাড়িটা ইঞ্জিনে চলে তখন তেমন একটা উনি বুঝতে পারে না, কিন্তু যখন গাড়িটা হাইব্রিডে চলে তখন মনে হচ্ছে যে তেলের সাথে যখন মাছ ভাজি করে বা একটা শব্দ আসে তেলের, গরম তেলের, এই ধরনের একটা শব্দ পাওয়া যায়। ছনছন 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 একটা শব্দ পায় উনি। আসলে কাস্টমার যেটা বলেছেন, কাস্টমারের কথা অনুযায়ী আমি নিজেও আসলে ওই শব্দটা পেয়েছি যে আসলেই একটা পানির শব্দ হচ্ছে গাড়িটা যখন আমি এসি অন করি, যখন হাইব্রিডে গাড়িটা চলে তখন। তো আসলে কাস্টমার কনসার্ন অনুযায়ী কাস্টমার আমি পেয়েছি কাস্টমার যেটা বলেছেন। তো যদিও একটু সময় লেগেছে আসলে, বিষয়টা কি বলবো, মানে খুব সূক্ষ্ম লোকের মাধ্যমে এই সাউন্ডটা ধরা সম্ভব। কারণ যখন গাড়িটা ইঞ্জিনে চলে তখন আসলে এই পানির শব্দটা আসলে বোঝাই মুশকিল যে এখান থেকে এই ধরনের একটা শব্দ আসতেছে। অভিজ্ঞ লোকও বলা যেতে পারে, অথবা খুব সূক্ষ্ম কান রাখলে শোনা যায় বিষয়টা যে হ্যাঁ এখানে একটা পানির শব্দ আসতেছে। তো প্রথম আমি নিজেও পাইনি, আমি অনেক কষ্ট হয়েছে আমার শব্দটা বের করতে। ফাইনালি আমি নিজেও পেয়েছি যে না, আসলে যখন ইঞ্জিনে চলে তখন শব্দটা বোঝাই যায় না, বাট যখন হাইব্রিডে চলে তখন এসি থেকে ঝুমঝুম ঝুমঝুম একটা শব্দ আসতেছে পানির। যাই হোক, শব্দটা আমরা পেয়েছি। তো এ ধরনের কনসার্ন নিয়ে আমরা কাজ করি। আর ABS-এরও প্রবলেম ছিল, তো ABS-এরটাও আমরা সমাধান করেছি। তো টয়টা CHR হাইব্রিড, আপনাদের এই ধরনের কোনো কনসার্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের গাড়ি কাজ করে থাকি। ঠিক আছে, আজকে পর্যন্তই। সালামু আলাইকুম।